আপনারা যারা ব্যক্তিগতভাবে কোনো ধরনের শর্ট ফিল্ম বা নাটক কোনো কিছুর ব্যবহার করছেন, তো অনেক সময় প্রশ্ন করেন যে সাউন্ড ইফেক্ট আমরা কোথায় পাবো। তো আপনারা নিজেরাই এইভাবে সাউন্ড ইফেক্টগুলো কালেক্ট করতে পারেন। আপনাদের সবাইকে আসসালামু আলাইকুম clickandtech.com-এ। তো আমার এই রকম অবস্থা দেখে হয়তো আপনারা এটা ভাবতে পারেন যে আমি এরকম কেন। তো এরকম অনেককেই দেখবেন যে মাঠে ঘাটে রাস্তায় কাজ করছেন। তো এই জিনিসটা হচ্ছে সাউন্ড রেকর্ডিং করা। তো সারফেস সাউন্ড বা ন্যাচারাল সাউন্ড বা অ্যাম্বিয়েন্ট সাউন্ড, এটা আমি মাঝে মধ্যেই বলি বিভিন্ন টিউটোরিয়ালে। তো সেই সাউন্ডগুলো কীভাবে রেকর্ডিং করে সেটার একটা ছোট্ট নমুনা আমি দেখাতে চাচ্ছি। ট্র্যাকগুলো অডিওগুলো যে আমরা নামাই ইন্টারনেট থেকে এবং কিনি, যেগুলো মুভির নিচে, যেগুলো শর্ট ফিল্মের নিচে সুন্দর করে ডিজাইন করায়, সেই সাউন্ডগুলো এভাবেই কালেক্ট করে। তো এটা কিভাবে কালেক্ট করে সেটা আমি বুঝাই। আমার হাতে যে ডিভাইসটা আছে এটা হচ্ছে জুম H6। তো এটার ভেতরে 4টা ইনপুট আপনি দিতে পারবেন, এখানে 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 এখানে, এবং সেটাকে কমাতে বাড়াতে পারবেন। আর এখানে একটা মাইক্রোফোন আছে, এটা স্টুডিও, লেফট রাইট আলাদা আলাদা, এবং এইটার প্রত্যেকটাতে আপনি একসাথেও যদি দেন, তারপর আপনি রেকর্ডিং দিলে এটার প্রত্যেকটা ট্র্যাক আলাদা আলাদাভাবে এটার ভেতরে সংরক্ষণ হবে, এবং এই যে প্রত্যেকটা ট্র্যাক আপনি আলাদা আলাদাভাবে এডিট করতে পারবেন, কাজে লাগাতে পারবেন। আবার এখানেও আপনি বিভিন্ন ধরনের মাইক্রোফোন ব্যবহার করতে পারবেন। যেমন এটার সাথে আছে 2টা মাইক্রোফোন, এই একটা মাইক্রোফোন আছে, আর একটা আমার পকেটে আছে, আমি সেটাও দেখাবো। এবং আর এটা হচ্ছে আর একটা কোম্পানির রোড, এটা এই ডিরেকশনাল মাইক্রোফোন। সো এই মাইক্রোফোনটা ছোট, আপনারা হয়তো আরও বড় বড় দেখেছেন, বিদেশে ওরা বড় বড় মাইক্রোফোনগুলো ব্যবহার করে। আর এটার উপরে আছে সেটা হচ্ছে উইন্ডশিল্ড। এটার কাজ হচ্ছে এই যে বাতাস হচ্ছে, প্রচণ্ড বাতাস, এই বাতাসটাকে সে মাইক্রোফোন পর্যন্ত যেতে দিবে না, কিন্তু সাউন্ডটা যেতে দিবে। সো এইটাই হচ্ছে গিয়ে এই উইন্ডশিল্ডের কাজ। আর এইটা হচ্ছে নর্মাল একটা শিট, এটা খুব একটা বাতাস আটকাবে বলে আমার মনে হয় না। তো আমরা চলেন আমরা দেখি। কিন্তু এখন এখানে এত লাইট যে এখানে আমরা ডিসপ্লেটাও খুব ভালোভাবে দেখা যাচ্ছে না। তারপর আমরা চেষ্টা করব, আপনারা খুব ভালোভাবে খেয়াল করবেন যে কী ধরনের সাউন্ড এখানে আসছে। তো আমি রেকর্ড দিচ্ছি, আমরা এখন সারফেস সাউন্ড শুনি। এই সারফেস সাউন্ডটা হচ্ছে 10 dBতে আমরা রেকর্ড করছি, মানে এইখানকার যে মিটারটা আছে সেটা 10-এ আছে, সেভাবে রেকর্ড করছি। কিন্তু এভাবে যদি আমি রেকর্ড করি তাহলে এই অডিওটা ফেটে যাবে, যেটা আমি আমার কানে শুনতে পাচ্ছি। কারণ এই লাল দাগ পর্যন্ত আমাকে যেতে যাবে না, এই লাল দাগের আগে আমাকে অডিওটা নিয়ে আসতে হবে। এখন আসেন, এইখানে যে আছে এইটা হচ্ছে গিয়ে আমাদের জন্য একটা আদর্শ অডিও। তো এখন আমরা এইখানকার ন্যাচারাল সাউন্ডটা শোনার চেষ্টা করি। এখন আমরা আরেকটু কাজ করি, আমরা একটু কাছে যাই, পানির কাছে যাই, এবং পানির ন্যাচারাল সাউন্ড নেওয়ার চেষ্টা করি। তো এই হচ্ছে সাউন্ড রেকর্ডিং করার প্রসেস। আমরা অনেক সময় দেখি অনেক জায়গায় অনেকে এভাবে গামছা মাথায় দিয়ে বসে আছে কিছু একটা ধরে। তো আমরা হয়তো বুঝি না যে মূলত আসলে কি তিনি করছেন। তো এখন আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন বিষয়টা আসলে কি। তো এভাবে সাউন্ড রেকর্ডিং করা হয় এবং সেগুলো অনলাইনে দেওয়া হয়, এবং পৃথিবীর বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের সাউন্ড। এখানে তো শুধু আমি একটু পানির শব্দ নিলাম, পাখির শব্দ, হাঁসের শব্দ, বড় জাহাজের শব্দ, নৌকার শব্দ, বৈঠার শব্দ, এরকম বিভিন্ন ধরনের শব্দ মানুষ বিভিন্ন জায়গা থেকে রেকর্ডিং করেন এবং বিভিন্ন ওয়েবসাইটে বা পৃথিবীর বিভিন্ন ওয়েবসাইটে সেগুলো বিক্রি করে। এবং এটা একটা বড় ধরনের অনলাইন ইনকামের প্ল্যাটফর্ম, আগেও ছিল, এখনও আছে, আগামীতেও থাকবে। তো আপনারা যারা ব্যক্তিগতভাবে কোনো ধরনের শর্ট ফিল্ম বা নাটক কোনো কিছুর ব্যবহার করছেন, তো অনেক সময় প্রশ্ন করেন যে সাউন্ড ইফেক্ট আমরা কোথায় পাবো। তো আপনারা নিজেরাই এভাবে সাউন্ড ইফেক্টগুলো কালেক্ট করতে পারেন। এত ভালো ডিভাইসই লাগবে সেটা না, এর চেয়ে সস্তা ডিভাইসও হবে, কিন্তু আপনাকে একটু প্র্যাকটিস করতে হবে, ঘাটতে হবে এবং বুঝতে হবে। তো আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ clickandtech.com-এর পক্ষ থেকে। আমাদের সাথে থাকবেন, লাইক করবেন, শেয়ার করবেন।